গাইস আমি এখন কোথায় আছি জানেন? ইউটিউব ভিলেজ পার্কের মাঝে ছোট্ট বাচ্চাদের দেখেন একটা সুন্দর রাইড। যদিও এটা বাচ্চাদের রাইড, এটা বড়দের কোনো রাইড না। তো এখানে দেখেন লেখা আছে 10 বছর বয়সের ঊর্ধ্বে বাচ্চাদের ব্যবহার নিষেধ। তো যখন আমি বসছি আমার বয়সটা মনে হচ্ছে 10 বছরের নিচে, সেই শৈশবকালে চলে গেলাম। তো যদিও আমি এখন সেই শৈশবকালে আমাদের সময় এসব কিছু ছিল না। তো এখন নিজেকে 10 বছরের চাইল্ড মনে হচ্ছে। তো অবশ্যই আপনারা আসলে আপনাদের বাচ্চাদের বসাবেন, নিজেরা বসার ট্রাই করবেন না। এটা স্প্রিং সিস্টেম। তো আরও অনেক রাইড আছে বাচ্চাদের, তো চলুন সেগুলো দেখে আসি।